আমাদের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব এটা হচ্ছে এনকে ব্র্যান্ডের এক্সেল ফ্যান। এটা সাইজ হচ্ছে 6 ইঞ্চি। হ্যাঁ, তো 6 ইঞ্চি বলার কারণ আছে, কারণটা বলে দিচ্ছি। আর মডেল নাম্বারটা একটু খেয়াল করি, মডেল হচ্ছে এনকে 15050 এমপি। এটা হচ্ছে 150 mm, মানে এখান থেকে এখানে হচ্ছে 150 mm, যেটা হচ্ছে 6 ইঞ্চি। মাপটা পাশাপাশি আমরা একটু খেয়াল করি, এখান থেকে এখানে হচ্ছে 6 ইঞ্চি এবং থিকনেস হচ্ছে 50 mm। 50 mm মানে হচ্ছে এখান থেকে এখানে 50 mm, 2 ইঞ্চি থেকে 100 কম, মানে 1.9 ইঞ্চির মতো। হ্যাঁ, আর পাশাপাশি একটু কনফিগটা খেয়াল করি, এটা হচ্ছে 220 ভোল্ট কারেন্টে চলবে, 50 হার্জ, এবং এটার ওয়াট হচ্ছে 25 ওয়াট। খুবই কম কারেন্ট দিলে এই ফ্যানটা খুবই ভালো সার্ভিস দেয়। এবং এটার ব্লেডটা যদি আমরা খেয়াল করি, মোটরের কোরটা যথেষ্ট বড় এবং অ্যারোডাইনামিক ব্লেড, সেই বাতাসটা অনেক বেশি সাকশন হবে। হ্যাঁ, সেক্ষেত্রে খুবই পাওয়ারফুল সাকশন এটাতে পাবেন। আর এই ফ্যানগুলো মূলত আমরা দেখি বড় বড় প্যানেল বোর্ড অথবা ছোট রুমে ইউজ করা হয়, বা ডিম ফুটানো মেশিন যেটা ইনকিউবেটর বলে সেখানেও ইউজ হতে দেখা যায়। আর পাশাপাশি আমরা এই ফ্যানগুলো আমাদের চাইলে যদি ছোট কোনো রুম থাকে, রুমের এক্সস্ট হিসেবে ওয়াশরুমে ইউজ করা যায়। যাদের পুরাতন ওয়াশরুম এখন ফ্যান লাগানোর অপশন নেই, তারা থাইয়ের যে জায়গাটা থাকে গ্রিলের সাথে কেবলটাই দিয়ে, এখানে দুটো দুটো চারটা অপশন আছে, কেবলটাই দিয়ে এভাবে বেঁধে দিলে, আর এটা যদি আমরা লাইটের লাইনের সাথে কানেক্ট করে দিই, খুব ভালো। এটা ওয়াশরুমে ইউজ করা যাবে রুমের দুর্গন্ধ বা স্মোক বের করে দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা ফ্যানটা আপনাদের একটু ডেমো রেডি রেখেছি, আপনারা চাইলে এখানে ব্লোটা খেয়াল করতে পারবেন। যেহেতু ফ্যানটা আমরা হাতে দিতে পারছি না, আমরা আপনাকে ব্লোয়িংটা একটু দেখাচ্ছি। খুবই পাওয়ারফুল ব্লোয়িং, খেয়াল করলে আমরা বুঝতে পারবো, এবং নয়েজলেস, যথেষ্ট বাতাসের শব্দও কম আসবে তুলনামূলক এটা থেকে। হ্যাঁ, তো ওয়াশরুমে ইউজ করা যাবে বা অন্য ছোটো কোনো কুলিং কাজে যদি আমরা ইউজ করি, এই ফ্যানগুলো আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটাই ছিল আমাদের মূলত এনকে ব্র্যান্ডের এক্সেল ফ্যান। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।